হে গাইস, আমি জয়ন্ত আর আপনারা দেখছেন এক্সপ্লোরার জয়ন্ত ইউটিউব চ্যানেল। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব বালুরঘাট হিলি রেলওয়ে প্রজেক্ট সম্পর্কে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আপনারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। বালুরঘাট হিলি রেলওয়ে প্রজেক্ট কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুরের সমস্ত জনগণের বহু কাঙ্ক্ষিত একটি রেলওয়ে প্রজেক্ট। কারণ 2004 সালের 30শে ডিসেম্বর দক্ষিণ দিনাজপুর ভারতবর্ষের রেল মানচিত্রে স্থান পাওয়ার পরে থেকেই এই দাবি উঠে আসছিল যে বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেলপথ সম্প্রসারিত করা হলে বালুরঘাট থেকে হিলি যাতায়াত আরও সুবিধা হবে। কারণ হিলিতে রয়েছে আন্তর্জাতিক সীমানা, অর্থাৎ এই হিলিতে কিন্তু একটি বর্ডার রয়েছে, যে বর্ডার দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করা যায়, অর্থাৎ হিলি ল্যান্ড পোর্ট রয়েছে। তাই এই বালুরঘাট থেকে হিলি রেল লাইন প্রকল্পটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেই বালুরঘাট থেকে হিলি রেল লাইন যুক্ত হয়ে যাবে তখন কিন্তু হিলি থেকে বাংলাদেশের যে হিলি রেল স্টেশন রয়েছে সেখান দিয়ে খুব সহজেই বাংলাদেশে কিন্তু পণ্য যাতায়াত করতে পারবে এবং যাত্রীবাহী ট্রেনও কিন্তু যাতায়াত করতে পারবে অদূর ভবিষ্যতে। তাই বালুরঘাট থেকে হিলি রেলওয়ে প্রজেক্টটা খুবই সকলের একটি স্বপ্নের একটি প্রকল্প এবং একটি কাঙ্ক্ষিত প্রকল্প। একলাক্ষি বালুরঘাট রেলওয়ের যে লাইন রয়েছে, ব্রাঞ্চ লাইন, মূলত সেই ব্রাঞ্চ লাইনটি কিন্তু নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের অংশ এবং কাটিহার ডিভিশনের কিন্তু একটা অংশ। এই কাটিহার ডিভিশনের মধ্যেই পড়ছে বালুরঘাট হিলি রেলওয়ের নতুন প্রস্তাবিত যে লাইন, সেই লাইন। বালুরঘাট থেকে হিলি রেল লাইন সম্প্রসারিত হলে কতগুলি স্টেশন হবে একটু জেনে নেওয়া যাক। বালুরঘাট থেকে হিলি মোট 29 কিলোমিটার রেল লাইন কিন্তু প্রস্তাব করা হয়েছে। নতুন সম্প্রসারণের জন্য কিন্তু প্রস্তাব দেয়া হয়েছে এবং সেখানে মোট 3টি স্টেশন হবে। বালুরঘাটের পরে যে প্রথম স্টেশনটি হবে সেটা 12 কিলোমিটার দূরে কামারপাড়া নামক স্থানে হবে এবং তারপরে দ্বিতীয় যে স্টেশনটি হবে সেটা আরও 10 কিলোমিটার দূরে ত্রিমোহনী নামক স্থানে হবে এবং তারপরে যে শেষ অর্থাৎ হিলিতে যে স্টেশনটি হবে সেই স্টেশনটি কিন্তু ত্রিমোহনী থেকে আরও 7 কিলোমিটার দূরে। অর্থাৎ বালুরঘাট থেকে হিলি পর্যন্ত মোট 29 কিলোমিটার যে প্রস্তাবিত রেল লাইন হতে চলেছে, সেখানে কিন্তু মোট 3টি রেল স্টেশন হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। এই তো গেল বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল লাইন সম্প্রসারিত হওয়ার ফলে কতগুলো স্টেশন হবে তার নাম। এবার তার সঙ্গে সঙ্গে আমরা আরও কিছু তথ্য জেনে নেই এই প্রকল্প সম্বন্ধে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে আগামীতে হিলি তুরা যে করিডরের কথা বলা হচ্ছে, সেই হিলি তুরা করিডর যেটা বাংলাদেশের ওপর দিয়ে যাবে, সেই হিলি তুরা করিডর কিন্তু আরও গুরুত্ব পাবে। খুব সহজেই হিলি থেকে মেঘালয়ের তুরা পর্যন্ত এই যে 120 কিলোমিটার রাস্তা, এটা কিন্তু খুব সহজেই পার করা যাবে, যেটা উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভারতের ভূখণ্ডের যোগাযোগকে আরও একটা বিকল্প রাস্তায় কিন্তু বেঁধে ফেলবে, এটা কিন্তু সকলেই মনে করছেন। তাই বালুরঘাট হিলি রেলওয়ে প্রজেক্ট খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রজেক্ট আশা করা যাচ্ছে আগামী 1 বছরের মধ্যে কাজের অগ্রগতি অনেকটাই এগিয়ে যাবে। কারণ এই প্রজেক্টের জন্য যে জমি অধিগ্রহণ বা জমি চিহ্নিতকরণ, এই কাজগুলো অনেকটাই এগিয়ে গেছে। জমি চিহ্নিতকরণের কাজ হয়ে গেছে, অধিগ্রহণের কাজ কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি এবং এরই মধ্যে বালুরঘাট থেকে হিলি রেল লাইন সম্প্রসারিত হলে বালুরঘাটের আত্রেই নদী এবং হিলির যে যমুনা নদী রয়েছে, এই দুটো নদীর ওপরে কিন্তু রেল সেতু নির্মাণ করতে হবে। সেক্ষেত্রে অনেক বছর আগেই বালুরঘাটের আত্রেই নদীতে রেল সেতু নির্মাণের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে থমকে রয়েছে এবং যমুনা নদীতেও তাই হিলির ক্ষেত্রে। এই কাজগুলোর কবে অগ্রগতি পায় এবং পুরো প্রজেক্টটা বাস্তবে রূপ পায়, সেটার দিকে কিন্তু আমাদের সকলের নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।